রানীগঞ্জ মোরগ্রাম 14 নম্বর জাতীয় সড়কে চিনপাই বাইপাসে অবৈধ বালি বোঝাই ট্রাক্টর আটক করল বীরভূমের সদাইপুর থানার পুলিশ। গ্রেপ্তার করা হয়েছে একজনকে, তবে গাড়ির চালক ধরা পড়লেও অপর ট্রাক্টর চালক পলাতক। পুলিশ সূত্রে জানা গেছে, অবৈধ বালি বোঝাই ট্রাক্টর দুটি দুবরাজপুরের দিক থেকে বালি বোঝাই করে নিয়ে আসছিল। সদাইপুর থানার পুলিশের কাছে খবর আসতেই পুলিশ চিনপাই বাইপাসে গিয়ে ট্রাক্টর দুটি আটক করে। আজ ধৃতকে সিউড়ি আদালতে তোলা হয়। ব্যুরো রিপোর্ট 24 ঘন্টা লাইভ।